ফ্রিজ পাখি দেখুন, ফ্রিজ পাখি একটু শীতকালে অসুবিধা হবে, মানে একদম শীতকালে ফ্রিজ বদিলে একটু ডিস্টার্ব হবে। আর কোনো দিন না, শীত মানে ওই যে 2 মাস যে 1.5 মাস কড়া শীতটা পড়ে, ওই শীতটা আপনাকে সামলাতে হবে। ফ্রিজটা পড়ে ওটা পার হয়ে যাবে, ওটা পার হয়ে যাবে, তারপরে কোনো টেনশন নেই। হ্যাঁ বলো।